হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। রোজকার মতো আমি চলে এসেছি। আজকেও খুব গরম আছে। কী রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত, এটা বিট গাজর সিদ্ধ, এটা একটু কালকে শুক্তো আমরা খাইনি, একটু রেখে দিয়েছিলাম। এটা নিম পাতা ভাজা, এটা হচ্ছে ডাল, অরড় ডাল, আর এটা হচ্ছে চাল পটল করেছি আজকে, আর আলু পেঁপের তরকারি। আজকে আমাদের নিরামিষ সোমবার, আজকে এই রান্না। আর একটু রান্না নেই, খালি নাতি একটু মাছ খাবে, ওর মাছের ঝোল একটু। এই এই আজকে রান্না আমার দেখিয়ে দিলাম। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কিন্তু ওইটা অবশ্যই করবে। আমার খুব ভালো লাগবে, আমার পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখন রাখি তাহলে। আজকে খুব গরম আছে, খুব সাবধানে থাকবে, জল খাবে, সবাই সুস্থ থাকবে, আমিও সুস্থ থাকবো। রাখি, টাটা। আবার কালকে কী রান্না করি আবার দেখা।